Dear viewers, welcome to Shon's Basic English for all. Hope all of you are going fine. I am here today with another class for all of you and hope this class will be very enjoyable for all of you. And I am going to discuss today about connectors or linking words. And we know that this is very important topic for all of us. It is important because we get it very clearly in SSC and HSC level and for also in different kind of competitive exams. So viewers, let's start our point today. We are going to discuss about the connectors linking words. Viewers, আমরা জানি অনেক ক্ষেত্রেই আমাদের পরীক্ষায় এমন হয় যে কখনো কোনো সেন্টেন্সে আমাদের কানেক্টরস ব্যবহার করতে হয় অর্থাৎ লিঙ্কিং ওয়ার্ডস যেটা সংযোগ করে। লিঙ্কিং মানে হচ্ছে সংযোগকারী আর কানেক্টরসও সংযোগ স্থাপন করবে। সেন্টেন্সের ক্লজের মধ্যে হতে পারে, দুটি ক্লজে হতে পারে, সেন্টেন্সের মধ্যস্থিত শূন্যস্থানে বসে ওই দুটি ক্লজের মধ্যে সম্পর্ক স্থাপন করবে। দিস ইজ কল্ড কানেক্টরস অর লিঙ্কিং ওয়ার্ডস। সো আজকে আমরা আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে, চলুন দেখে আসি। ভিউয়ার্স, প্রথম যেটা লিখেছিলাম যে ঘটনার ক্রম বা ধারাবাহিকতা বোঝাতে ব্যবহৃত লিঙ্কিং ওয়ার্ডস। অর্থাৎ আমরা জানি এমন হতে পারে কোনো হিস্ট্রিক্যাল ইভেন্ট হতে পারে, জীবনের কোনো ঘটনা হতে পারে, যে কোনো বিষয়কে উপস্থাপন করা হতে পারে। সেক্ষেত্রে আমাদেরকে আসলে ওই সময়ে কোন ধরনের কানেক্টরসগুলো ব্যবহার করতে হতে পারে তারই ধারাবাহিকতা আমি একটা বিষয় নিয়ে এসেছি, দেখুন, আশা করি ভালো লাগবে। এবার প্রথমে ফার্স্টলি, at first, in the first place, at the beginning, in the beginning, next, afterwards, that and then। অর্থাৎ যখন আমরা কোনো ঘটনাকে বিশ্লেষায়িত করব তখন আমরা এই কানেক্টরসগুলোকে ধারাবাহিকতার জন্য ব্যবহার করতে পারি, একটু পরেই দেখাবো। দেন আবার কোনো ঘটনার ধারাবাহিকতা ঠিক থাকবে, সেখানে মধ্যস্থিত কোনো ঘটনার বর্ণনা হতে পারে যে প্রথম স্টেপের পর সেকেন্ডে বা মাঝামাঝি অবস্থানে যা করতে পারে, কোনো ঘটনার মাঝখানে তার ধারাবাহিকতার মধ্যস্থিত অবস্থান এক্ষেত্রে হতে পারে। আবার এখানে লিখেছি এই যে ইন দ্য বিটুইন, ইন দ্য মিডল অফ, এবং শেষের দিকে হলে ইন দ্য এন্ড, অ্যাট দ্য এন্ড, লাস্টলি অর্থাৎ অবশেষে, অ্যাট লাস্ট, ফাইনালি, টু সাম আপ অর্থাৎ শেষ বলতে গেলে, ইন কনক্লুশন উপসংহারে, টু কনক্লুড শেষ করতে হলে। এ হচ্ছে আমাদের এই বিষয়গুলো। তো ভিউয়ার্স, এবার দেখি আমি এখানে একটা টেক্সট তৈরি করেছি নিজেদের মতো করে আপনাদের জন্য। তো এখানকে আমি দেখবো যে এখানকার কিছু কিছু কানেক্টরস আমি ব্যবহার করেছি। যেমন আমি লিখেছি লাইফ ইজ দ্য নেম অফ আ কন্টিনিউয়াস এক্সামিনেশন টু বি সাকসিডেড ইন লাইফ। আমি লিখেছি ফার্স্টলি, জীবনে সফল হতে হলে প্রথমত। এখানে আমরা লিখতে পারতাম ইন দ্য ফার্স্ট প্লেস, অ্যাট দ্য বিগিনিং। এখানে যে কথাগুলো আমি লিখেছি তা হতে পারে। তো আমি প্রথমে লিখলাম ফার্স্টলি ইউ হ্যাভ টু ফিক্স আ ড্রিম। তারপর লিখেছি as it is an examination you have to start preparation at the beginning of your life। জীবনের প্রথম থেকেই প্রস্তুতি শুরু করতে হবে, তার ধারাবাহিকতা দেখলাম। এরপর দেখি দেন, তখন কিংবা তারপর, you will be able to show your ability, তখনই তুমি তোমার যোগ্যতা প্রমাণ করতে সমর্থ হবে। afterwards, পরবর্তীতে, you will get yourself in a expected position। এরপর আমি লিখেছি ইন দ্য মিডল, খুবই গুরুত্বপূর্ণ। এবার আমি লিখলাম যে শুরু করব, আমাকে ভালো অবস্থানে দেখতে হলে আমার শুরু করতে হবে, স্বপ্ন দেখতে হবে, কাজ করে যেতে হবে। এবার লিখেছি এই যে আমার জীবনকাল ঘটবে, কাটবে, এই সময়কালে আমাকে অনেক প্রতিবন্ধকতার মুখোমুখি হতে হবে। এই জন্য লিখেছি ইন দ্য মিডল অফ দ্য ইভেন্টস অফ লাইফ স্প্যান, এই জীবনকালে ইউ হ্যাভ টু ফেস মেনি অবস্টাকলস হোয়েন ইউ উইল মেক yourself fit for obstacles। অর্থাৎ তুমি যখন এগুলোকে মোকাবেলা করার জন্য নিজেকে উপযুক্ত করবে, you will overcome, তুমি এগুলোকে অতিক্রম করবে। and finally, এই শেষের দিকে দেখালাম, অবশেষে you will get the zest of life, তুমি জীবনকে উপভোগ করতে পারে, জীবনের স্বাদ আস্বাদন করতে পারবে। তারপর লিখেছি, এবার শেষের দিকে লিখলাম, অর্থাৎ এখানে হতে পারতো টু কনক্লুড আর ইন কনক্লুশন। তো লিখেছি টু সাম আপ, we have to bear in mind that আমাদেরকে মনে রাখতে হবে that life is not a bed of roses, জীবন পুষ্প সজ্জা নয়। এতে হলো ঘটনার ক্রম ধারাবাহিকতা বিষয় দেখেছি। ভিউয়ার্স, এবার আমরা অতিরিক্ত তথ্য প্রদান করতে কোন কোন কানেক্টরস ব্যবহার করতে হয় সেগুলো দেখব। সো ভিউয়ার্স, এবার যেটা দেখব যে অতিরিক্ত তথ্য প্রদান যা বলছিলাম, তো দেখি সেক্ষেত্রে কি হতে পারে। and, both, dot dot and, or, either or, neither nor, as well as, to, likewise, also, so on, apart from, similarly, again। আবার কখনো কখনো in addition হতে পারে। তো ভিউয়ার্স,
এখানে বিষয়টা হচ্ছে যে আমি কোনো জায়গায় অতিরিক্ত তথ্য প্রদান করব, তার মানে হচ্ছে যে আমি এখানকার যে কোনো একটা বসে দেবো, বিষয়টা কিন্তু এমন না। আমাকে অর্থ সঙ্গতি রেখে এখানকার কোনো একটাকে নিতে হবে। তো আমি দেখাচ্ছি, একটু খেয়াল করি। আমি প্রথমে লিখেছি আইদার রিমি অর সিমি উইল সিং এ সং। রিমি অথবা সিমি, তাদের কেউ একজন গান গাইবে। তারপর লিখেছি বোথ তিথি অ্যান্ড অদিতি স্পিক ইংলিশ ভেরি ওয়েল। ওকে, অর্থাৎ এখানে বোথ মানে তারা উভয়ই, তাহলে বোথ অ্যান্ড। তারপর আমি লিখেছি আই উইল টেক মিল্ক অর টি, এখানে অর দিয়ে দেখালাম। এরপর নেক্সট ওয়ান ইজ অ্যাজ ওয়েল অ্যাজ, এর মানে হচ্ছে ও মানে সহ, এই অর্থে। যেমন লিখেছি স্নিগ্ধা অ্যাজ ওয়েল অ্যাজ হার ব্রাদার উইল কাম হিয়ার, স্নিগ্ধা এবং তার ভাইও এখানে আসবে। তারপর লিখেছি আবির হ্যাজ এ নিউ ওয়াচ বিসাইডস অর মোর, যে বলেছি অতিরিক্ত। এখন অর্থাৎ এটা পাশাপাশি বা তাছাড়াও তার রয়েছে, কি রয়েছে, বিসাইডস অর মোর হি হ্যাজ এ কার। এবার আসি, আমি বলেছিলাম অ্যাপার্ট ফ্রম, অর্থাৎ তাছাড়াও। হ্যাঁ, অ্যাপার্ট ফ্রম মেনি ল্যান্ডস, অনেক জমির পাশাপাশি বা অনেক জমি ছাড়াও হিজ ফাদার হ্যাজ এ বিগ বিজনেস, তার বাবার অনেক বড় ব্যবসা রয়েছে। এবার লিখেছি টু, যেটা দেখাচ্ছিলাম মানে ও, এখানে ও অর্থে অতিরিক্ত তথ্য প্রদান করছে। হি হেল্পস অল হিজ ব্রাদার্স, সে তার সকল ভাইকে সাহায্য করে। হি হেল্পস হিজ নেইবার্স টু, সে তার প্রতিবেশীদেরকেও সাহায্য করে। দেন আই বলছিলাম সিমিলারলি, অর্থাৎ একইভাবে। যেমন লিখেছি ইউ শুড রেসপেক্ট ইউর প্যারেন্টস। সিমিলারলি দিস ইজ আ কানেক্টেড, ইউ শুড রেসপেক্ট ইউর টিচার্স। তো ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের যদি আমরা এক্সট্রা কোনো কিছু যোগ করতে চাই, কোনো অতিরিক্ত তথ্য প্রদান করি, সেক্ষেত্রে এই এক্সাম্পলগুলো আসবে, অর্থাৎ ক্যারেক্টারসগুলো আসবে। চলুন আরেকটি বিষয় দেখে আসি। সো ভিউয়ার্স, এবার আমরা দেখব যে উদাহরণ প্রদান করতে আমাদেরকে কোন ক্যারেক্টারসগুলোকে ব্যবহার করতে হবে। যেমন এখানে লিখেছি ফর এক্সাম্পল অর ফর ইনস্ট্যান্স, অর্থাৎ উদাহরণস্বরূপ। তারপর লিখেছি সাসেস, অর্থাৎ যেমন, নেমলি নামস্বরূপ, বা আমরা বলতে পারি যেমন, এমন অনেক কিছু আছে তার মধ্যে। তারপর লিখেছি ইন আদার ওয়ার্ডস, খুব কাজে লাগে। আর লিখেছি দ্যাট ইজ, তথা। এবার আসি, আমি এখানে লিখেছি ট্রিজ হেল্প আস ইন মেনি ওয়েজ। ফর এক্সাম্পল দে গিভ আস ফুড, শেল্টার, ফ্রুট, উড অ্যান্ড সো অন। তো আমি কি লিখেছি এখানে, যে গাছ আমাদেরকে অনেকভাবে উপকার করে। এর মধ্যে আমি লিখেছি উদাহরণস্বরূপ, এখানে আমি লিখতে পারতাম ফর ইনস্ট্যান্স, তাও লিখতে পারতাম। হ্যাঁ, আবার আমি যদি বলতাম দেয়ার আর মেনি কাইন্ডস অফ ট্রিজ দোজ হু আর বিসাইড উইথ আস, নেমলি, এরকম করে আমি বলে ফেলতাম। যেমন এই গাছগুলো, অনেকগুলো গাছ আছে যেগুলো আমাদের অনেক সাহায্য করে, অথবা সকল গাছে সাহায্য করে। এবার কেমন করে করে, যেমন তারা আমাদেরকে ফল প্রদান করে, আশ্রয় প্রদান করে, আরো অনেক কিছু দেয়, অক্সিজেন প্রদান করছে, লাইক দিস। এরপরে আসি, আমি লিখলাম হিজ হার্ড ওয়ার্কস প্রোভস হিজ ডিটারমিনেশন, হি থিংকস টু সাকসিড ইন লাইফ উইথ হিজ এফোর্টস। ইন আদার ওয়ার্ডস, মানে এই কথাটাকে বলে যুক্তিসঙ্গতভাবে এটারই লজিক্যাল একটা সিকোয়েন্স থেকে যুক্তি দেওয়া, কারণ যোগ করা, যে তার কঠোর মানে হিজ হার্ড ওয়ার্কস প্রোভস হিজ ডিটারমিনেশন, তার কঠোর পরিশ্রম তার দৃঢ় প্রতিজ্ঞাকে প্রমাণ করে। হি থিংকস টু সাকসিড ইন লাইফ উইথ হিজ এফোর্টস, সে প্রচেষ্টা দিয়ে জীবনে সফল হতে চায়। এবার আমি লিখেছি অন্য কথায় বা অন্যভাবে বলতে গেলে হি বিলিভস অন ওয়ার্কিং হার্ড, সে কঠোর পরিশ্রমে বিশ্বাসী। একই কথাকে বললাম কানেক্টরস ব্যবহার করে। এবার আসি, আমি কি নেম লিখে দেখালাম। যেমন বাংলাদেশ ইজ এ রিভারাইন কান্ট্রি, বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। দেয়ার আর মেনি রিভার্স, নেমলি, আবার এখানে সাসেসও বলতে পারতাম, দুটি বলা যায়, পদ্মা, মেঘনা, যমুনা, দেয়ার লটস অফ এন্ড সো অন। তো ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের উদাহরণ প্রদান করার ক্ষেত্রে কোন ধরনের কানেক্টরস ব্যবহার করতে হয়। তো ডিয়ার ভিউয়ার্স, এবার দেখাবো খুবই কমন, যেটা পরীক্ষা অনেক আসে, কারণ প্রকাশ করতে কোন কানেক্টরস গুলোকে আমাদের নিতে হবে। যেমন সিন্স, ফর, এগুলো কাছাকাছি অর্থ প্রকাশ করে, এরকম বিকজ, অ্যাজ, হোয়াই, অর্থাৎ হোয়াইও কারণ প্রকাশ করতে পারে, আবার পরও করতে পারে, সেটা আমি এখন দেখাবো। যেমন আমি প্রথম লিখেছি আই কুড নট জয়েন দ্য মিটিং অ্যাজ আই ওয়াজ ইল, যেহেতু আমি অসুস্থ ছিলাম আমি মিটিংয়ে জয়েন করতে পারিনি, তাহলে কারণ অর্থে আবার এখানে বলতে পারতাম বিকজ আই ওয়াজ ইল। হ্যাঁ, আবার পর দিয়ে ব্যবহার করে তখন কি হতো, ফর মাই ইলনেস, তাও হতে পারতো। তাহলে নির্ভর করবে আমি অর্থটা কিভাবে প্রকাশ করতে চাচ্ছি। এরপর লিখেছি দ্য ওয়ার্ল্ড ইজ গেটিং ওয়ার্মার ডে বাই ডে অ্যাজ হিউম্যান বিইংস আর ক্রিয়েটিং কার্বন ডাইঅক্সাইড, যেহেতু আমরা কার্বন ডাইঅক্সাইড তৈরি করছি এই জন্য পৃথিবীটা দিন দিন উষ্ণতর হয়ে যাচ্ছে। এবার লিখেছি আই ডো নট নো হোয়াই হি ইজ অ্যাবসেন্ট ফ্রম দ্য ক্লাস, আমি জানি না সে কি জন্য ক্লাস থেকে
অনুপস্থিত রয়েছে। তাহলে এখানে কারণ অর্থে প্রকাশ করতে পারবো, মানে কি কারণ সেটা আমি জানি না, এখানে হয় কারণ অর্থে। এরপর লিখেছি হি কুড নট সাকসিড, সে সফল হতে পারেনি। কেন পারেনি? কারণ করতে পারি, হি ওয়াজ নট অ্যাটেন্টিভ, কারণ সে মনোযোগী ছিল না। এরপর লিখেছি উই হ্যাভ টু সাফার লেট ফর আওয়ার মিসডিড, কি জন্য আমরা সাফার করতে হবে? আমাদের খারাপ কাজের জন্য, আমাদের ভুল কাজের জন্য। এই তো হয়ে গেল ফর আওয়ার মিসডিড। তাহলে এখানে আমি কারণ দেখালাম। এরপর লিখেছি খুবই ইম্পর্টেন্ট কথা, নেচার টেক রিভেঞ্জ অ্যাজ উই আর ক্রুয়েল টু হার, আমরা যেহেতু তার প্রতি নিষ্ঠুর বা তার প্রতি নিষ্ঠুর আচরণ করি, তাই প্রকৃতিও প্রতিশোধ নেয়। ভিউয়ার্স, আজকের আয়োজনে আমি একটুকে রাখলাম। কারেন্টের আরও অনেকগুলো বিষয় রয়েছে, সাদৃশ্য, বৈসাদৃশ্য, যেগুলো পরীক্ষা আসে, এবং আরও অনেক কিছু রয়েছে। আপনাদের কাছে এগুলো ধারাবাহিকভাবে নিয়ে আসবো। আপনারা আমার সঙ্গে থাকবেন। অনুরোধ করব, যদি আমার চ্যানেলটি ভালো লাগে, যদি আমার ক্লাস ভালো লাগে এবং আমাকে ভালো লাগে, তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন, আমার সঙ্গে থাকবেন। আগামী ক্লাসে আসা পর্যন্ত সুস্থ, সুন্দর ও ভালো থাকবেন। আজকের জন্য বিদায়।